হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই সহজ একটি কানেক্টরস দেখব। দেয়ার আর 6 seasons ইন দ্য ইয়ার। উইন্টার ইজ এ রিমার্কেবল সিজন। উইন্টার মর্নিং ইজ কুল ড্যাশ মিষ্টি। তো কুল হচ্ছে ঠান্ডা, মিষ্টি মানে হচ্ছে কুয়াশাচ্ছন্ন। তো কুল অ্যান্ড দিতে পারি, যেহেতু দুইটা সেম জিনিসই যুক্ত করছে। ড্যাশ আই গেট আপ ফ্রম বেড early in the morning. I have to face some problems. তাহলে কী আসবে? when. যখন আমি ঘুম থেকে উঠি আমি I have to face some problems. আমার কিছু প্রবলেম ফেস করতে হয়। Nature looks plain dash the sun rises. Nature looks plain as soon as the sun rises. until the sun rises. আনটিল মানে যতক্ষণ পর্যন্ত সান আর কি রাইজ হয়, উদিত হয়, তার আগ পর্যন্ত নেচার লুকস প্লেন। ডেয়ার দ্য সান রাইজেস দ্য ফগ ডিসঅ্যাপিয়ার্স গ্রাজুয়ালি। আফটার দ্য সান রাইজেস আমি এখানে হোয়েনও ইউজ করতে পারি। আফটার যেহেতু হোয়েন আগে ইউজ করছি, তাই আমি আফটার দিতে পারি। আফটার দ্য সান রাইজেস দ্য ফগ মানে হচ্ছে কুয়াশা, ডিসঅ্যাপিয়ার্স গ্রাজুয়ালি অদৃশ্য হয় ধীরে ধীরে। দেয়ার আর সাম ডিফিকাল্টিস আই লাইক ইট। এখানে দেখো, এখানে দেয়ার আর সাম ডিফিকাল্টিস, এটা একটা সেন্টেন্স। তারপরেও সে এই সিজনটিকে পছন্দ করে, এই দিন বা এই যে উইন্টার সিজনকে পছন্দ করে। আই লাইক ইট তার মানে কি, একটা ডিফিকাল্টিস মানে দুইটার কন্ট্রাস্ট বুঝাইছে। কন্ট্রাস্ট মানে একটা থাকলেও আমি অন্যটা পছন্দ করি এরকম, বা একটার ক্ষতি হইলেও আমি এটা পছন্দ করি এরকম বুঝাইছে। তাইলে আমি এখানে কি দিতে পারি? দো টিএসও ইউজেস দো। যদিও দেয়ার আর সাম ডিফিকাল্টিস, আমি তারপরও পছন্দ করি। বা অলদো ইউজ করতে পারি, অলদো there are some difficulties but I like it. তো এই ছিল আজকে একটা খুবই সহজ কানেক্টরস। আশা করি তোমরা সব বুঝতে পারছো। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্টে জানাতে পারো। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং মাই ভিডিওস। প্লিজ সাবস্ক্রাইব, আই উইল বি হ্যাপি।